সকালবেলা ঘুম থেকে ওঠার পরই হালকা কাশি, অনেকের কাছে এটি প্রতিদিনের রুটিন। কিন্তু এই হালকা কাশি যদি আপনার জীবনের জন্য বড় হুমকি হয়ে দাঁড়ায়, হ্যাঁ, চিকিৎসকরা বলছেন শরীরের এই ছোট সংকেতগুলো আসলে নিঃশব্দে আসা কোনো বড় রোগের সংকেত হতে পারে। যুক্তরাষ্ট্রের ক্যান্সারের বিশেষজ্ঞরা বলছেন, যদি কোনো কাশি 3 সপ্তাহের বেশি সময় ধরে চলতে থাকে তবে সেটিকে আর সাধারণ বলার কোনো সুযোগ নেই। বিশেষ করে যারা ধূমপানে অভ্যস্ত তাদের ক্ষেত্রে সকালে ঘুম থেকে ওঠার পর কাশি হওয়াটা ফুসফুসের ক্যান্সার বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনোলজি ডিজিজেরও প্রাথমিক লক্ষণ হতে পারে। আমেরিকান স্টাইল হেলথ রিপোর্টে দেখা গেছে, শরীরের অস্বাভাবিক কোষ বিভাজন বা টিউমার যখন শ্বাসনালীতে চাপ সৃষ্টি করে তখন শরীর কাশির মাধ্যমে সেই বাধা দূর করার চেষ্টা করে। এটি মূলত দীর্ঘস্থায়ী কাশির কারণ। পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট। কেবল ফুসফুস নয়, গলার ভেতরে দীর্ঘস্থায়ী অস্বস্তি বা কণ্ঠস্বরের পরিবর্তন হতে পারে ল্যারিঞ্জিয়াল ক্যান্সারের লক্ষণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO তথ্য অনুযায়ী ক্যান্সার বিশ্বজুড়ে মৃত্যুর অন্যতম প্রধান কারণ। চিকিৎসকরা বলছেন, ক্যান্সার যখন প্রাথমিক পর্যায়ে থাকে তখন এটি খুব মৃদু লক্ষণ প্রকাশ করে। তাই ভোরে গলার ব্যথা বা খুসখুসানিকে অবহেলা করা মানে রোগকে ছড়িয়ে পড়ার সুযোগ করে দেওয়া। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বা ক্যান্সার ইনস্টিটিউটগুলোর মতে আধুনিক জীবনযাত্রার কিছু অভ্যাসের কারণে এই ঝুঁকি বেড়ে যায় কয়েক গুণ। নাম্বার 1, তামাক ও ধূমপান, এটি ক্যান্সারের 1 নম্বর কারণ। নাম্বার 2, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, প্রসেসড ফুড বা অতিরিক্ত লাল মাংসের উপর নির্ভরশীলতা। নাম্বার 3, পরিবেশ দূষণ, শহরের ধূলিকণা ও রাসায়নিক মিশ্রিত বাতাস ফুসফুসের টিস্যুর স্থায়ী ক্ষতি করে। এবং নাম্বার 4, শারীরিক নিষ্ক্রিয়তা, নিয়মিত ব্যায়ামের অভাব শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিচ্ছে। চিকিৎসকদের মতে প্রিভেনশন ইজ বেটার দেন কিওর, অর্থাৎ প্রতিরোধী প্রতিকারের চেয়ে উত্তম। তাই সকালের ওই ছোট্ট কাশিটিকে আজ থেকেই গুরুত্ব দেওয়া উচিত, কেননা আজকের সামান্য সচেতনতাই নিশ্চিত করতে পারে আমাদের একটি সুস্থ ও দীর্ঘ ভবিষ্যৎ। তাজির রহমান, বাংলাদেশ প্রতিদিন।